আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল। আজকের এই ভিডিওটি আমার কোকাটেল সুশিকে নিয়ে, যাকে আমি ভেবেছিলাম যে হয়তো বা আই গোনা লুজ হার, বাট আল্লাহর রহমতে শি ইজ অল ফাইন নাও। বিফোর আই টক অ্যাবাউট সুশি, আই ওয়ান্ট টক অ্যাবাউট যে এইসবের ব্যাক স্টোরিটা কী, অ্যাকচুয়ালি এইসব স্টার্টটা কই থেকে হয়েছে। আই নো আমারও ফল্ট ছিল, বাট সিচুয়েশনে আমিও বাধ্য ছিলাম, যার জন্য আমার করতে হয়েছে যে আমি করেছি। জিনিসটা হচ্ছে এই বছরের ফার্স্টের দিকে আমরা আমার ফুল ফ্যামিলির সাথে কক্সবাজারে যাই। তো যেহেতু যাব, অবশ্যই আমার বার্ডসগুলোকে কেয়ার নেওয়ার জন্য কাউকে লাগবে আমার, কারণ আমি তো আর ওদেরকে মানে স্টার্ভ করে মাইরে ফেলতে পারি না। এটার জন্য আই ডিসাইড যে আমাদের বাসায় নিচে একটা অ্যাভিয়ারি আছে, সো ওই অ্যাভিয়ারিতে আমি আমার সব পাখিগুলোকে রেখে যাব, আর আমাদের বাসার যে স্টাফস আছে ওনারা বার্ডসগুলোর ভালোভাবে কেয়ার নেবে। তো আমি ওভাবে অ্যাভিয়ারিতে সেট আপ করে দিয়ে যাই, যে আর খাবার টাবার বুঝাই দিয়ে যাই যে আপনারা এভাবে ওদেরকে কেয়ার নেবেন আর নল। অ্যান্ড তখন আমার কাছে বিড়ালও ছিল, সো আমার বিড়ালটাকে আমি আমার বোনের বাসায় রেখে আসি। সো আমরা যখন কক্সেস থেকে ব্যাক করি তখন ঠিকই আমার বিড়ালটাকে আবার বাসায় ব্যাক নিয়ে আসা হয়, কিন্তু আমার পাখিগুলোকে আমি আর উপরে নিয়ে আসি না, কারণ ফার্স্ট অফ অল আমার পাখিগুলা ওরা ডিম পাড়ে নিচে। সো অবশ্যই একটা পাখিকে এই ডিম পাড়া অবস্থায় নড়াচড়া করানো উচিত না, এটা ওদের জন্য ভালো না। ইভেন ডিমটা ওরা নষ্ট করে ফেলাইতে পারে যদি ভয় পায়। তো সব কিছু ভাবা চিন্তা করার পরে আমি ওদেরকে আর উপরে নিয়ে আসি না, যে ঠিক আছে ওরা থাকুক নিচে। প্লাস আমার যেহেতু তখন এসএসসি শেষ হয়, আর এসএসসির পরে আমি কক্সেস যাই, কিন্তু তাছাড়াও আমার আমি তখন কোর্সেও ভর্তি হই একটা, তো যার কারণে ওটার জন্য আমি আমার পাখিগুলোকে টাইম দিতে পারতেছিলাম না ভালো মতন। তো নিচে যেহেতু দেখলাম যে ডিম পারছে অ্যান্ড অ্যাভিয়ারিটা বড় আছে, এতজন মানুষ আছে কেয়ার নেওয়ার জন্য, তো আমি আর এত প্যারা নিলাম না। আই ওয়াজ লাইক আচ্ছা ঠিক আছে থাকুক নিচে, ওরা ভালোই যেহেতু আছে থাকুক। আর আমার আব্বু আমাকে ইনসিস্ট করলো যে সমস্যা নাই, নিচে মানুষ আছে তো দেখাশোনা করার, তুমি তোমার মতন কোর্সটা কমপ্লিট করো, আর ওরা যেহেতু ডিম পেড়েছে সো বেটার ওদেরকে নড়াচড়া না করানো। সো একটার পর একটা আমার উপর দিয়ে এরকম যাইতেই থাকে এক একটা জিনিস, লাইক যে আমি যে আনবো ওদেরকে উপরে, আমার কোনো সুযোগই ছিল না। সব সময় একটা না একটা বাধা পড়ে যাইতো, আমার এসএসসি রেজাল্ট, দেন অ্যাডমিশনের প্যারা, দেন আবার আমরা ইন্ডিয়ায় যাই কলকাতায় ফর ভেকেশন। সো এইখান থেকে মেন স্টোরি স্টার্ট হয়। আমি ইন্ডিয়ার থেকে যেদিন ব্যাক করি ওই দিন রাতে আমাকে বলা হয় আমার একটা কর্নিয়ার, আমার ফিমেল যে কর্নিয়ারটা, ওর নাম ছিল এইভা। সো ও নাকি মারা গেছে। এক তো আমি এত লং একটা জার্নি করে আসছি, তার মধ্যে এই নিউজ, আমি কি যে অবস্থায় পড়ে গিয়েছিলাম, পুরো মেন্টাল ব্রেকডাউনে চলে গেছি। তো এরপরে আমি পাইপারকে উপরে নিয়ে চলে আসি, কারণ অফকোর্স ওর সাথে ওর জোড়া ছিল। তো পাইপারকে দেখেই বোঝা যাচ্ছিল যে ও কতটা ডিপ্রেসড। আর আমরা যারা যারা পেট লাভার্স, যাদের যাদের পেটস আছে, তারা হয়তো বা আমার সাথে রিলেট করতে পারবেন যে আপনারা আপনার পেটসের ফিলিংস বুঝতে পারেন। তো আই ওয়াজ কাইন্ড অফ আন্ডারস্ট্যান্ডিং হিজ ফিলিং, যে ও কী লেভেলের, যে কী অবস্থা, আমার নিজেরই অবস্থা খারাপ অফকোর্স, ওরও। এরপর আমি তাড়াতাড়ি পাইপারকে উপরে নিয়ে যাই, যে যাই হোক না কেন আমি পাইপারের সাথে একটু থাকি, ওকে টাইম দিই, ওর আমাকে প্রয়োজন। ইন্ডিয়ায় যাওয়ার আগে আমি অবশ্যই আমার বিড়ালটাকে দিয়ে গিয়েছিলাম আমার বোনের কাছে। তো এটার জন্য ওই দিন আমার বাসায় এরা ছিল না, খালি ছিল পাইপার। ওই রাতটা আমি কাঁদতে কাঁদতে শেষ, আর ওখানে পাইপারও ভালোভাবে খাচ্ছিল না,
ও জাস্ট আমি কি বলবো, ও আনটেমড হয়ে গেছিল মাঝখানে। কিন্তু এইভা মারা যাওয়ার পরে ও আমার কাছ থেকে সরতেছিলই না, ও আমার ঘাড়েই বসেছিল সারাক্ষণ, যতক্ষণ ছিল ওই আমার সাথেই ছিল, আমার সাথেই খেলা করতেছিল। অনেক খারাপ লাগছে ওকে দেখে, ওর এই অবস্থা দেখে, কারণ ওকে কখনো আমি এভাবে দেখি নাই। দেখে বোঝা যাচ্ছিল ও মেন্টালি অনেক ডিস্টার্বড হয়ে গেছে। সো ফাস্ট ফরওয়ার্ড টু দ্যাট, আমি আব্বুকে অনেক রিকোয়েস্ট করা স্টার্ট করি যে প্লিজ আমি অন্য পাখিগুলোকে নিয়ে আসি। কিন্তু তখন আমাদের বাসায় হচ্ছে আবার কাজ চলতেছিল, মানে সব জায়গা দিয়ে আটকায় যাওয়া একটা ব্যাপার আছে না, এক্স্যাক্টলি ওটাই হচ্ছিল আমার সাথে। তো ওখানে এত নয়েজ হচ্ছিল যে আমি জানি যে কোকাটেল ওরা অনেক সেন্সিটিভ হয়, তো এইসব নয়েজ শুনলে যদি কিছু হয়ে যায় তো আমি অবশ্যই এটা চাইতেছিলাম না। প্লাস অনেক টক্সিক সাবস্টেন্স ইউজ করা হইতেছিল, মানে গ্লুজ অ্যান্ড অল। নর্মালি আমার পাখিগুলো ছাড়াই থাকে, কখনো আমি ওদেরকে একবারে কেজে অফ করে রাখি না, আমি ওদেরকে ছাড়ি 1 ঘন্টা হলেও আমি ওদেরকে ছেড়ে রাখি। তো এটার জন্য ওদেরকে তখন এটা করাটাও পসিবল হইতো না। একজনের জন্য হয়তো বা একটু কষ্ট করে করতে পারতাম, কিন্তু আমার তো আর একটা পাখি না, অনেকগুলা। প্লাস আমার বিড়ালও ছিল, ওর প্রতিও হচ্ছে আমার একটু সাবধানতা রাখতে হইতো যাতে ও যায় তার কামড় না দেয়, কারণ কারেন্ট খাবে, নাহলে হচ্ছে গ্লু না কামড়ায় খাওয়া স্টার্ট করে দেয়, পেট খারাপ হয়ে যাবে সব জায়গা দিয়ে। তো আর এতগুলাকে নজর রাখা আমার পক্ষে পসিবল হবে না। প্লাস আমি সিটি কলেজে পড়ি, সো সিটি কলেজ তো আবার অনেক জায়গা দিয়ে অনেক প্যারা দেয়। যারা যারা সিটি কলেজে পড়ো তোমরা অবশ্যই জানো যে কতটা প্যারার মধ্যে রাখে সিটি কলেজ। তো আমার তো এতগুলা পড়া, আমি কোন জায়গা থেকে কি করব না করব বুঝতেছিলাম না, আমি পুরা দিশাহারা হয়ে গেছিলাম। কারণ স্কুল লাইফ এক ধরনের, কলেজ লাইফ আরেক ধরনের। তো বলতে গেলে সব দিক থেকে একটা গোলমাল লেগে গেছে আমার। তো এরপরে আমি স্টার্ট করি হচ্ছে প্রত্যেক দিন যাইতে আসতে, কলেজে যাই, কলেজে আসি, তখন পাখিগুলাকে একবার করে দেখে যাই। ইভেন হচ্ছে আমি যে কোচিংয়ে যাওয়া আসা করি তখনও হচ্ছে দেখে যাওয়া স্টার্ট করি। তো একদিন এরকম কোচিং থেকে এসে দেখি যে আমার একটা কোকাটেল, মানে উনো, যার এইজ হচ্ছে 8 বছর, সে লিটারালি অলমোস্ট মরা অবস্থায় পড়ে আছে, মানে একটু হলেই মরে যাবে, আর কিছুক্ষণ দেরি করলেই মরে যাবে। তো আমি অনেক কনসার্ন ফিল করি দেখে এটা। তাড়াতাড়ি আমি একটা কেচে নিয়ে ওকে উপরে নিয়ে আসি, আর আম্মুকে বলে আম্মু আমার ভেটের কাছে যাইতে হবে এমার্জেন্সি, বিকজ উনোর যে অবস্থা মনে হচ্ছে ও আর বাঁচবে না। অ্যান্ড আম্মু ওয়াজ লাইক ও তো 8 বছর বাচ্চে, অনেক বয়সও হয়েছে ওর, তো বুঝেই তো রাইসা, ডোন্ট বি স্যাড, চিল, তাও আমরা ভেটের কাছে যাব। তো এরপরে হচ্ছে ভেটের কাছে নিয়ে যাই। ভেটও অলমোস্ট আশা ছেড়ে দিয়েছে যে উনোর কিছু একটা হবে, যে ও যে বাঁচবে, এটা পুরাই আশা ছাইড়ে দিছে। তো আমি কি বলবো, তাও ওষুধ দিছে, অ্যান্ড আল্লাহর রহমতে 1 সপ্তাহ পরে উনো ওয়াজ ফিট অ্যান্ড ফাইন। তো আমি ওকেও আর নিচে নিয়ে যাই না, আমি ওকে রেখেই দিই উপরে। সো এর 1 সপ্তাহের মাথায় শুনি আমার একটা কোকাটেল মারা গেছে। আমি আম্মু আব্বুকে বারবার বলতেছিলামও যে আম্মু আব্বু আমার কেন জানি ফিল হচ্ছে যে আমি যেটাকে বলছি ওর নাম ছিল নাগেট। তো আমি অফকোর্স স্ক্রিনে আপনাদেরকে যে যে পাখিগুলোর কথা বলছি ওদের ছবিগুলোও দিয়ে দিচ্ছি, সো আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমি কাদের কথা বলছি আর কি। তো নাগেট নাগেট যে অসুস্থ আমি সেটা আগে থেকে বলেছি, সো আমার কথা কেউ কান দেয়নি, কেউ পাত্তা দেয়নি। তো আমার আব্বু বলছে যে আচ্ছা ঠিক আছে তুমি যেহেতু বলতেছো আমি ওকে ডেইলি রোদে দেওয়ানোর ব্যবস্থা করতেছি। কিন্তু আমাদের বাসার স্টাফরা যে কত অবহেলায় রাখতো পাখিগুলাকে, ওটা আমি দেখে বুঝতাম। আমি অনেক কিছু বলার ট্রাই করতাম কিন্তু কেউ আমার কথা শুনতো না। তো আমি যে তখন কতটা অসহায় ফিল করছি সেটা আমি ছাড়া কেউ বুঝতে পারবে না, ট্রাস্ট মি, এতটা অসহায় ছিলাম আমি। তো এরপর আমি হচ্ছে কি বলবো, ওটা যখন শুনি যে ও আর নাই,
আমি তো আইসে আম্মুকে আব্বুকে ইচ্ছা মতন বলা শুরু করি যে কেমন এরকম কেন এক একটার পর এক একটা মারা যাইতেছে, এটা কেমন কথা, হ্যান ত্যান অনেক কিছু বলি, অনেক কিছু। সো আব্বু বলছে নেক্সট টাইম এরকম কিছু হবে না, তুমি একটু টাইম দাও, আর যার যাওয়ার সে তো যাবেই, তাই না, অ্যান্ড অল দ্যাট বলতেছিল। কিন্তু এইসব হয়েছে হচ্ছে উইদিন 1 মান্থ, ঠিক আছে, 1 মান্থও না, 3 উইকস। 3 উইক্সের মাথায় আমার একটা পাখি মারা গেছে, আরেকটা পাখি অসুস্থ হয়েছে, আবার আরেকটা পাখি মারা গেছে। তো অফকোর্স এখানে ওই পরিবেশটারই কোনো ঝামেলা আছে, তাই না? এটা তো পাখিগুলা র্যান্ডামলি এভাবে কেন মারা যাবে, রাইট? তো কিছুদিন পর আমি নিচে যাই, নিচে যাই খেয়াল করি আমার বাজরিগার নাই। ওয়ের আর দে? মারা যায়নি। My dad, without asking me, he sold them all. Cause বাজরিগারগুলি অসুস্থ হয়ে গেছিলো। আমি মানে কি বলবো, আমার সাথে ইমোশনাল কানেকশন ছিল ওই বাজরিগার্সগুলার। অ্যান্ড আমার আব্বু আমাকে না জিজ্ঞেস করে ওগুলো সেল করে দেয় অ্যান্ড বলে যে ওরাই নাকি ছিল রিজন যার কারণে হচ্ছে আমার পাখিগুলো মারা গেছে। সো আমি কি বলবো, আমার তো আমার বাজরিগারগুলোর সাথেও একটা ইমোশনাল কানেকশন ছিল। তো আমি আই লেট ইট গো। আই ওয়াজ লাইক আচ্ছা ঠিক আছে, আব্বু যেহেতু করছে করুক, এরপরে যদি একটা পাখি অসুস্থ হয় বা কিছু, এবার তখন আমি ধরবো। তো ওটার মনোভাব নিয়েই আই ওয়াজ ওয়েটিং যে কখন আমার আরেকটা পাখি অসুস্থ হবে। এবার যদি হয় দ্যাটস মিনস এটা ক্লিয়ার যে ওদেরকে ভালোভাবে নিচে টেক কেয়ার করাই হচ্ছে না, এটার জন্যই বারবার হচ্ছে এক একটা পাখি মারা যাচ্ছে, অসুস্থ হইতেছে। তখন কিছুদিন পরেই আমি দেখি যে আমার একটা কোকাটেল, যেটা নান আদার দেন সুশি, সে অসুস্থ হয়ে বসে আছে এক জায়গায়, পুরো ফুলে বসে আছে, ওর চোখ টোক ফুলে গেছে। দেন আই হ্যাড এনাফ অফ ইট। আই ওয়াজ লাইক ডান, আই এম ডান। অনেক হয়েছে, অনেক কষ্ট দিচ্ছি ওদেরকে, এবার উপরে নিয়ে আসবো। তো আমি একটা খাঁচা উঠায় ওটার ভিতরে আমি আমার ফিমেল কোকাটেল, যেটা উনোর জোড়া ছিল কি এখন আছে, লুডো, আর হচ্ছে আমার সুশি, আর হচ্ছে আমার বোনের একটা লাভ বার্ডকে নিচে রাখছিল, কিন্তু আমি ওই লাভ বার্ডটাকে কষ্ট দিতে চাচ্ছিলাম না। প্লাস ও আমাকে বলছিল যে তুই চাইলে ওটা পালতে পারোস। সো আমি ওই লাভ বার্ডটাকে শুদ্ধা নিয়ে আসি যে ভাই দরকার নেই, আমি কোনো পাখিকে আর মরতে দিতে দেখতে পারবো না। সো হ্যাঁ, এভাবে করে আমি ওদের সবগুলাকে উপরে নিয়ে আসি। উপরে নিয়ে আসার পরে আমি সুশিকে আলাদা একটা কেজে রাখি। সো ওটার একদিন পরে দেখি যে ওর অবস্থা ধীরে ধীরে আরও খারাপ হয়ে যাচ্ছে, ওকে রোদে দিয়ে লাভ হচ্ছে না, ওকে ভেটের কাছে নিয়ে যাওয়াটা অনেক বেশি জরুরি হয়ে গেছে। তো এখান থেকে শুরু করব আমি আমার সুশির কাহিনী। সো আমরা ভেটের কাছে যাই। ভেটের কাছে যাওয়ার পরে অলমোস্ট আমরা অনেকক্ষণ ওয়েট করি, 2.5 আওয়ারের উপর পর্যন্ত ভেট এত লেট করে আসতে। সো ওখানে যখন আমরা বসেছিলাম তখন অনেক কিউট কিউট বিড়াল এনকাউন্টার করি। ইভেন আই এনকাউন্টার্ড আ ভেরি বিগ ফ্যাট টিকটিকি. I know it's kind of weird, but I'm gonna show it to you guys because that was kind of funny. So হ্যাঁ, আর আমি যে ভেটের কাছে নিয়ে গেছি ওই ভেটটার কাছে আমি আগে আমার আরেকটা কোকাটেলকেও নিয়ে গেছিলাম। প্লাস আমি আমার বিড়ালের কোনো অসুখ বিসুখ হইলেও আমি হচ্ছে ওকেও ওই ভেটের কাছে নিয়ে যাই। তো হি ইজ আ ভেরি গ্রেট ভেট। সো হ্যাঁ, রেকমেন্ডেড অফকোর্স 100%। প্লাস হি ইজ প্রিটি অ্যাফোর্ডেবল টু বি অনেস্ট। অন্য অন্য ভেটসদের কাছে গেলে লাইক আপনার অনেক টাকা ঢালতে হতে পারে, বিকজ আমি এর আগে আরেকটা ভেটের কাছে যাইতাম, এক একটা ভিজিট প্লাস দেন ভিজিটের উপরে আবার যদি ভ্যাকসিনেশনস ওগুলো সব মিলায় হচ্ছে 2-3 হাজার টাকা চলে যেত। বাট অ্যাজ ফর হিম, হি ইজ আ প্রিটি গুড ভেট অ্যাজ ওয়েল। অ্যান্ড প্লাস আপনার অ্যানিমালসদের প্রতি এত টাকাও ঢালতে হচ্ছে না, কিন্তু আপনি অনেক ভালো একটা ট্রিটমেন্ট পাচ্ছেন। সো মেইন কথা হচ্ছে এটাই যে আমার
বাচ্চাগুলা কতটা ভালো ট্রিটমেন্ট পাবে, রাইট? সো ইয়া, because he was giving me a good treatment, so yeah, that's why I recommend him 100%, because উনি যতবারই আমার যে পাখিগুলাকে দেখে দিয়েছে সবগুলা আল্লাহর রহমতে সুস্থ হয়ে যায়, তো 100% রেকমেন্ডেড। ভিডিওটা না অনেক বড় হয়ে যাচ্ছে, সো আজকে এতটুকুই। পার্ট 2 উইল কাম আউট ভেরি সুন, যেখানে হচ্ছে সুশির পুরা 1 উইকের জার্নিটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো। অ্যান্ড I hope you enjoyed that video and learned something from this video, যে যতই যাই হোক না কেন আপনি আপনার পেটসদেরকে যেভাবে কেয়ার নেবেন অন্য কেউ আপনার পেটসদেরকে ওইভাবে কেয়ার নিতে পারবে না, বা করতেও চাবে না, অনেকে দায়িত্বও পালন করবে না। উল্টা হচ্ছে এমন হইতে পারে যে আপনার পেটসদেরকে আপনি হারায় ফেলতে পারেন। তো আপনার কারো প্রতি এইভাবে মানে আপনার পেটসদেরকে ছেড়ে আসা উচিত না। আর যদি রেসপন্সিবিলিটি দেয়াই হয় দেন অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনার পেটসগুলোকে আপনার ফেরত নিয়ে আসা উচিত, বিকজ সবাই তো আর আপনার ওয়েতে কেয়ার নিবে না, তাই না? সো উই নিড টু আন্ডারস্ট্যান্ড দ্যাট। অ্যান্ড অবশ্যই আমাদের পেটসের কোনো অসুখ হলে আমাদের সেটা অবহেলা করা উচিত না, ইভেন ইফ ইটস আ ফিশ। আমি আপনাদেরটা জানি না, কিন্তু অ্যাজ ফর মি আই থিঙ্ক যে আমরা একটা পেট আনছি, একটা পেটসের রেসপন্সিবিলিটিও আমাদের উপর তখন অটোমেটিকলি চলে আসে। সো যদি আমরা ওই রেসপন্সিবিলিটিটা নিতে না পারি তাহলে উই শুডন্ট ওন আ পেট, বিকজ উই ডোন্ট ডিজার্ভ ইট, অ্যান্ড ওদের একটা লাইফ আছে। সো ইয়া, অফকোর্স উই শুড টেক কেয়ার অফ দেম অ্যাজ ওয়েল, বিকজ একটা লাইফকে এইভাবে অবহেলা করাটা ইটস নট আ রাইট থিং টু ডু। আমরা বাঙালিরা হলাম যে আমরা যা দেখি তাই চাই, এরকম টাইপসের। সো আমরা মানে হুজুকে নেচে দেন একটা পেট নিয়ে আসি, এরপরে ওটাকে কেয়ার করি না, ফেলায় রাখি, মরে যায়। তো একটা জিনিসকে এতটা বেশি কষ্ট দেওয়ার থেকে ভালো যে ওটাকে ওনই না করা। কারণ আপনারা পেটস কিনতেছেন, অফকোর্স এইটা ভেবে চিন্তা করে কিনবেন যে ওটার সাথে আপনাদের এতগুলো রেসপন্সিবিলিটিস আসবে, আপনাদের হয়তো বা কিছু টাকাও যাইতে পারে। কিন্তু আপনারা যদি জাস্ট ফর শো আপনারা এটা কিনতেছেন, দেন ইউ শুডন্ট। সো উইথ দ্যাট সেড আমি আমার ভিডিওটি এখানেই শেষ করে দিব। থ্যাংকস ফর ওয়াচিং ওয়ান্স অ্যাগেন, অ্যান্ড খুদা হাফেজ। সবাই ভালো থাকবেন, অ্যান্ড stay tuned for the part 2 of this video.